একুশে ফেব্রুয়ারি শ্রীমায়ের আবির্ভাব দিবস। শ্রীমায়ের পূর্বনাম ছিল মীরা আলফাসা। তিনি পণ্ডিচেরিতে শ্রী অরবিন্দ আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। তার আবির্ভাব হয়েছিল 1878 সালের একুশে ফেব্রুয়ারি। ফ্রান্সের প্যারিস তার জন্মস্থান। শ্রীমা বা দ্য ডিভাইন মাদার নামেই পরিচিত তিনি। ফ্রান্স থেকে পণ্ডিচেরিতে তিনি আসেন 1914 সালের 29শে মার্চ তার স্বামী পল রিসারকে সঙ্গে নিয়ে। এরপর শ্রী অরবিন্দের সংস্পর্শে এসে পুরোপুরি আধ্যাত্মিক সাধনায় নিজেকে উৎসর্গ করেন। শিলিগুড়ি মিলনপল্লীতে ডিভাইন লাইফ ফাউন্ডেশনের সদস্য অনুরাগীরা শ্রীমা এবং শ্রী অরবিন্দের দর্শন অনুসরণ করেন। আগামী 21শে ফেব্রুয়ারি শ্রীমায়ের আবির্ভাব দিবস পালনের জন্য অন্যান্য স্থানের সঙ্গে সঙ্গে শিলিগুড়িতেও অন্যরকম প্রয়াস চলছে। चेतना का ऐसा स्तर जिसकी कुछ और डिमांड्स है, कुछ और चाहते हैं, उसकी कुछ और प्रवणताएं हैं, उसकी कुछ और दूसरे खिंचाव है उसके अंदर। जब परमात्मा की कृपा किसी पर होती है तो उसके अंदर उस वो लहर होती है जो उसके कहने से उठती होती है, छूती है उसके बाहरी किसी मन के किसी कोने को। वहां से उसके अंदर ये प्रश्न उठता है कि अरे अभी क्या हुआ, अभी मेरा टेस्ट क्यों बदला, अभी मेरा चिंतन क्यों बदला, थोड़े पल के लिए सही मेरा अनुभव क्यों बदला। और फिर जब और गहन कृपा होती है, गहन एस्पिरेशन उसके अंदर आता है कि अभी जो हुआ था क्या मैं उसको जान सकता हूं कि ऐसा क्यों हुआ, खोज के तरीके कैसे हैं। अगर हमारी खोज सीरियस हो, अगर आप मान लीजिए कि आपके पास धन भी नहीं है, आपके पास साधन भी नहीं है, केवल कल्पनाएं हैं, केवल जानकारियां हैं कि आप कैसे इंडस्ट्री लगा सकते हैं, कैसे क्या कर सकते हैं, तो जब तक आपके पास साधन नहीं होते, जब तक आपको लगता है कि मैं ये कार्य पता नहीं मेटलाइज कर पाऊंगा कि नहीं कर पाऊंगा, जब तक आपको वो कॉन्फिडेंस नहीं आता है और आपका जो वर्तमान जो चल रहा है उससे आप मोटा मोटी आपको लगता है कि यही ठीक है यार, जो कुछ मेहनत करने की जरूरत नहीं है, तब तक आप केवल चिंता चिंतन करते रहेंगे, खोज नहीं करेंगे कहां से क्या हो सकता। अभी तक आपके मन में जो भी अंतर की लहरें उठी उसकी वजह से अगर कहीं ऐसा हो जाए कि नहीं एक खोज करनी जरूरी है, तो फिर आप मां और शेरविन के पास आ सकते। जैसे कहा, किसी सत्य को जानना हो तो तीन चीजें करनी पड़ेगी। एक होता है प्रत्यक्ष, दिख जाए हमको, परमात्मा की कृपा ऐसी हो कि हमको प्रत्यक्ष हो जाए, आज ये पानी है ये प्रत्यक्ष है, इसको तुरंत जाना जा सकता है।
लेकिन आज यहां गीला है तो फिर क्या करेंगे, अनुमान कर सकते हैं कि पानी कहीं ना कहीं है, आज गीला है, पानी कहीं पर है तभी तो गीला है। अनुमान के द्वारा हम किसी चीज के बारे में जान सकते हैं। और तीसरा है, अगर कोई ऑप्शनिटी बता दे, श्री अरविंद बता दे तो देखो सत्य ये है, तो फिर हमको किसी ऑथोरिटी की शरण में जाना चाहिए, श्री अरविंद और माँ की शरण में जाना चाहिए। ये एक अपॉर्चुनिटी हमारे सामने है, लेकिन कोई भी अपॉर्चुनिटी जीवन में आए उतना ही काफी नहीं होता है, उसको अवेल करना, उसके लिए उद्यम करना, ये उससे भी ज्यादा जरूरी घटना है जो हमारे हाथ। तो आज हम ये जानने की कोशिश करेंगे कि श्री अरविंद हमको इस विषय में क्या कहना चाहते हैं कि व्हाट इज द रियल बिजनेस ऑफ मैन इन दिस वर्ल्ड, इस संसार में मनुष्य का वास्तविक कार्य क्या है, वो किस लिए उसने जन्म लिया, उसका जीवन सार्थक किस वजह से हो सकता है। तुमने कितना भी बिजनेस बढ़ाया, कितना भी परिवार बढ़ाया, कितने भी तुम संपन्न हुए, तुम अपने पीछे के सारे यात्रियों को देख लो, अंततः क्या सब कुछ छोड़ करके यहां से जाना, और जाने के समय उसकी मनस्थिति क्या थी, क्या उस मनस्थिति को तुम काफी मानते हो कि तुम्हारे भी अगर वैसी मनस्थिति हो यहां से संसार से जाते वक्त, या तुम चाहते हो कि मेरी मनस्थिति बदले, संसार से जाऊं तो मैं कुछ और संपन्नता लेके जाऊं, इस संसार की भौतिक संपन्नता तो मैं साथ नहीं ले जा सकता, लेकिन कोई ना कोई ऐसी संपन्नता लेके जाऊं तो ऐसा लगे कुछ लेकर जा रहा हूं। आज आप देखते होंगे कि जब दिन बीतता है कहीं ना कहीं आपके अंदर एक चिंतन उठता है कि आज का दिन मेरा कैसा बीता, क्या आज का दिन मेरा सार्थक था, कहीं ना कहीं आप अपने अंदर समझाने के लिए ही सही आप ढूंढते हो कि अच्छा मैं एनालिसिस कर लूं कि आज मैंने बिजनेस ठीक से किया, क्या आज मेरा सेल्स ठीक अचीव हुआ, क्या मैं आज लोगों से व्यवहार में नहीं किया वो ठीक किया, या अगर मेरे अंदर ये खोज शुरू हो जाए कि भाई कहीं और पैमाना है, আমরা উপস্থিত শিলিগুড়ি মিলন পল্লীতে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন শ্রী মায়ের একটি প্রতিকৃতি, শ্রী মায়ের আবির্ভাব 21 ফেব্রুয়ারি, 21 ফেব্রুয়ারি শ্রী মায়ের আবির্ভাব তিথি, সেই উপলক্ষে আমরা এখানে কথা বলবো, এখানে শিলিগুড়ি মিলন পল্লীতে বিহাইন্ড লাইফ ফাউন্ডেশন, ডিভাইন লাইফ ফাউন্ডেশনের শাখা রয়েছে, আমরা কথা বলবো সীমা সম্পর্কে এবং 21 তারিখ সম্পর্কে তারা কি বার্তা দেবেন। নমস্কার, আপনার নামটা বলবেন। আচ্ছা, আপনি এখানকার, আপনাদের সংস্থাটার নামটা 21 ফেব্রুয়ারি তো শ্রী মায়ের আবির্ভাব, কি আপনাদের কর্মসূচিটা কি আছে? সকলে এখানে আসি, সেন্টারটা পরিষ্কার করে আর সাজাই হয়েছে, তারপরে সব মেম্বারগুলো 8টার সময় সব ফ্লাওয়ারটা মাকে অফার করে, ধূপ দেয়, তারপরে আমাদের মার উপরে চর্চা করে 1 ঘন্টা আমরা মেডিটেশন, তারপরে সারাদিন আমরা ওই সেন্টারে থাকি, আর সন্ধ্যাবেলা আমাদের স্পেশাল প্রোগ্রাম থাকে, সেটা হলো সন্ধ্যায় 5:30 থেকে আমার মায়ের বিষয়ে অনেক কিছু চর্চা করি এখানে, আর সেলফ রিডিংও হয়, তারপরে মেডিটেশন করে প্রসাদ দেওয়া হয়। এমনি এই সেন্টারটার উদ্দেশ্যটা কি? সেন্টার উদ্দেশ্যটা হলো কি, শ্রী মা আর শ্রী অরবিন্দ যে পণ্ডিত যে আশ্রম আছে ওনার সঙ্গে আমরা যুক্ত আছি, ওনার যে টিচিংস আছে বা ওনার যে চেতনা আছে ওনার সঙ্গে আমরা যুক্ত হই, চেষ্টা করছি, এটাই আমরা চর্চা করি, এটাই আমরা পড়াশোনা। এমনি 21 ফেব্রুয়ারি যে জন্মদিবস শ্রী মায়ের, তার তাৎপর্য সম্পর্কে কিছু কি বলেন? শ্রী মায়ের
জন্মদিন দিবস আছে 21 ফেব্রুয়ারি, সে মা আমাদের হিউম্যান বডিতে এসে ডিভাইন হয়ে আমাদেরকে সবাইকে এটা বলে গেছে কি যেই কেউ মানুষ ডিভাইন হতে পারে, যদি ঠিক রাস্তায় চলে আর স্পিরিচুয়াল পাথটা যদি ফলো করে সব কিছু পাবে, সেটা আমাদের সবাইকে দেখা গেছে। এই সেন্টারটি কি শ্রী অরবিন্দ আশ্রম পণ্ডিত পদুচেরি তার সঙ্গে যুক্ত? হ্যাঁ, এটা এবং তার কারণে তাদের কি কি নিয়ম এখানে মানে ওই আশ্রমে নির্মিত কি কি বিষয় এখানে ফলো করা হয় বা এখানে আছে আপনাদের? আমরা প্রত্যেক বুধবার আর রবিবার 8টা থেকে 9টা সন্ধ্যাবেলা আমরা মার উপরে চর্চা করি, আর রেগুলার আমরা এখানে মেডিটেশন করি, আর মায়ের যে বইগুলো আছে ওটা ওখান থেকে পণ্ডিত থেকে আনাই এখানে আমরা পড়ি, আর ওই আশ্রম থেকে যে জিনিসগুলো তৈরি হয় ধূপকাঠি বা ক্যান্ডেলস ওটা আমরা এখানে রাখি। এমনি আগামী দিনে শ্রীমা শ্রী অরবিন্দের যে ভাব যে তাদের যে দর্শন সেইটা তারা যাতে আরও মানুষ উপকৃত হতে পারে তার দর্শন গ্রহণ করে তার ফলোয়ার বিষয়টাকে জেনে যাতে আরও মানুষের উপকার হয় তার জন্য কোনো কর্মসূচি প্রোগ্রাম আপনারা নেওয়ার কথা কিছু ভাবছেন? আমরা এখানে রেগুলার যে সিটিং করি 8টা থেকে 9টায়, এটা যদি কেউ এখানে আসতে চায় সে মার কথাগুলো শুনতে চায় বা নিজের হিসাবে মেডিটেশন করতে চায় তা সেই মায়ের চিন্তার সঙ্গে যুক্ত হবে, তারপরে আগে থেকে রাস্তা করি পেয়ে যাবে কীভাবে করবে চলবে। এটা কখন কখন খোলা হয়? বুধবার আর রবিবার 8টা থেকে 9টায় সন্ধ্যাবেলা। থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভেরি মাচ। আচ্ছা নমস্কার, আপনার নামটা বলুন। আমার নাম চন্দ্রকান্ত মহাতা। হ্যাঁ, চন্দ্রকান্ত মহাতা। আচ্ছা, আপনি 21 ফেব্রুয়ারি শ্রী মায়ের আবির্ভাব তিথি আছে, এই ব্যাপারে কিছু মেসেজ কিছু বার্তা দেবেন বলবেন? আমি একটাই কথা বলবো কি এই দিনটা আমাদের জীবনে খুবই একটা উদ্দেশ্যপূর্ণ দিন, ওই চেতনাটাকে আমরা কীভাবে নিজের মধ্যে অঙ্গীকৃত করতে পারি, নিজেকে একটা অন্য জায়গায় পৌঁছাতে পারি যেটা সাধারণ জীবন থেকে, ওটা একটা উদ্দেশ্য একটা আছে আমাদের, চেষ্টা করতেছি কোথায় গিয়ে পৌঁছাবো বলা মুশকিল আছে। কর্মসূচি কি আছে আগামী দিনে আপনাদের? 21 ফেব্রুয়ারি এবং তারপরে এটা আমাদের হল ইয়ার একটা প্রোগ্রাম থাকে, মর্নিং 8 to 9, ইভিনিং 8 to 9, আপনার বুধবার রোববার আর 365 days মর্নিং আমরা থাকি। আর একটা গ্রুপ আছে এটা নিজের মধ্যে একটা বিবেচনা করে একটা যে জগৎ, যে জগৎকে আমরা ভুলে গেছি আলোচনা, জগতের কিছু প্রাপ্য মনে হচ্ছে আছে যেটা আমরা নিজের মধ্যে একটু এখানে একত্রিত হয়েছি, একটা গ্রুপ বানিয়েছি মনে হচ্ছে আস্তে আস্তে আগাচ্ছি। আপনি এখানকার? আমি করি দেখ। থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভেরি মাচ। আপনি আপনার নামটা? আমার নাম দিলীপ আগরওয়াল। হ্যাঁ, আপনি কিছু বলবেন? আমি এখানকার ম্যানেজিং ট্রাস্টি, গত 22 বছর থেকে আমি এখানে জড়িত, সবচেয়ে পুরানো মেম্বারের মধ্যে আমি। মা শ্রী অরবিন্দের লিটারেচারের থ্রু ওনার যা টিচিং আছে ওটাকে আমাদের নিজের লাইফে নামানোরই আমাদের মেন চেষ্টা। আমাদের এই ভাবনা যে আইল্যান্ড আইল্যান্ড তৈরি করো, আমি যদি একজন নিজেকে তৈরি করি আমি আশেপাশে অনেকজন লোককে ওরকমভাবে তৈরি করতে পারবো, ওইভাবে আমি সোসাইটিকে হেল্প করতে পারি। মা শ্রী অরবিন্দের একটা আশীর্বাদ আছে আমাদের উপরে, এত সুন্দর একটা লাইক মাইন্ডেড গ্রুপ এখানে তৈরি হয়েছে, এখানে আমরা সবসময় সপ্তাহে কিছু পুস্তকের আড্ডা করি, আমরা এখানে বসি সকালে ডেলি, আমরা এখানে আসি সাফ সাফাই করি, প্রাণায়াম করি, মাঝে ফুল ফুল চড়াই, এটা আমাদের খুব সৌভাগ্য ব্যাপার যে আমরা মায়ের সঙ্গে জড়িত হয়ে পেরেছি। থ্যাংক ইউ ভেরি মাচ। নমস্কার, আপনার নামটা? আমার নাম তাপস দত্ত। আপনি কিছু বলবেন? 21 তারিখে কিছু মেসেজ মায়ের সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন? 21 তারিখ 21 ফেব্রুয়ারি হল শ্রী মায়ের জন্মদিন। এই জন্মদিনটি আমরা বিশেষভাবে সারা দেশে আমাদের এখানে ডিফেন্স সেন্টার সোসাইটি আছে সেখানে পালিত হয়, যারা বাড়িতে থাকে তারাও পালন করে মায়ের জন্মদিন, কারণ মায়ের জন্মদিনটা একটা বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। এই জন্য যে আমরা জানি যে সীমা হলে একজন দিব্য মাতা, তার জন্য ভগবতী মা রূপে পূজা করে থাকে, এই ভগবতী মা দুর্গা দেবী মা লক্ষ্মী মা সরস্বতী
সেই মহাকাল সেই হিসাবে তিনি পূজিত হন আমাদের কাছে। সেই জন্য তার জন্মদিনটাকে বিশেষ কাজ করতে এই কারণে যে কোনো সময় মা বলেছেন যে জন্মদিনটা হল তার সেদিন তিনি পৃথিবীর বুকে এসেছেন, সেই দিনটাকে বিশেষ তার করতে এই কারণে সেদিন বিরাজ করতে সেদিন ভয়ঙ্কর রূপে সমস্ত জায়গায় বিরাজ করেন। সেই জন্য সেদিনটাতে অবজারভেশন করাটা একটা খুব তাৎপর্যপূর্ণ আমাদের। আমরা শান্তভাবে বিভিন্ন পূজা আলোচনা আধ্যাত্মিক আলোচনার ভিতরে সারাদিনকে আমরা পালন করে থাকি। अरविंद जी के चरणों में हम लोग आते हैं, यहाँ ज्ञान का प्रसार बढ़ता है। यहाँ अपना नामटा बोल दे। संजीव बाबा। हाँ, 21 February ये श्री मायर आविर्भाव तिथि से ताके सामने रेखा अपनी की मैसेज दे। 21 February श्री मायर जन्मदिन। हमारा जन्मदिन हमारे सेंटरे खूब सुंदर भावे পালন করি এবং সকাল থেকে রাত পর্যন্ত কিছু না কিছু অনুষ্ঠান হয়, আর যা ধ্যান বা আছে আর এটা আমরা পাবলিকদের জন্য তারা কিন্তু সেদিন আসতে পারে। আমরা সেদিন মানে মায়ের জন্মদিনকে খুশি মাধ্যমে পালন করি, নানা অনুষ্ঠানের মাধ্যমে পালন করি। মানে ভিতরের যে আত্মিক বিকাশ, ভিতরের যে মানে একটা মানুষ মানুষ আরো বড় জায়গা যেতে পারে, মেন্টাল একটা ডেভেলপমেন্ট, এই জায়গাগুলো নিয়েই তো বিশেষ করে চর্চা।